J2 গ্যালাক্সির প্রো আনবক্সিং করতে চলেছি। তো আপনারা এর স্পেসিফিকেশন দেখতে পারেন। 1.5 GHz প্রসেসর, 4G 8R5 ফ্রন্ট ক্যামেরা এবং রেয়ার ক্যামেরা, 2GB র্যাম এবং 16GB ইনবিল্ট মেমোরি। এই ফোনটা শুধুমাত্র ইন্ডিয়ান সিম কার্ডস অনলি, মেড ফর ইন্ডিয়া। সাবস্ক্রাইব করুন টেকনিক্যাল পার্ট চ্যানেল এবং পাশের বেল আইকনটি টিপুন সবার আগে লেটেস্ট ভিডিও দেখার জন্য। তো চলুন খুলে দেখি, আনবক্সিং করি J2 ফিচার্স এবং স্পেসিফিকেশন এবং ফোনটা কিভাবে স্টার্ট হয়। তো জাস্ট আমি কাঁচি দিয়ে এখানে কেটে দেবো, যেখানে এনভেলপ লাগানো থাকবে। তো জাস্ট এখানে কেটে দিন এবং এর ভিতরে কি স্পেসিফিকেশন আছে, গ্যাজেট কি আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। ফোনটা অনেক দিন আগেকার, তো আমি নিয়ে এসেছি তো আপনাদেরকে দেখানোর জন্য। এর প্রাইস পড়েছে আপনার কাছে, আমার কাছে 8,500 টাকা রিটেলার প্রাইস, এবং অ্যামাজন এবং ফ্লিপকার্ট থেকে কিনলেও আপনি এরকমভাবেই পেয়ে যাবেন। তো দেখুন এর ওভারভিউটা দেখে নিন। ফোন স্ক্রিন খুব ভালো, ক্যামেরাও মোটামুটি ভালোই। তো এর প্রথমে একটা কুইক স্টার্ট গাইড লেখা দেওয়া থাকবে এবং অর্ডিনারি স্যামসাংয়ের যে হেডফোনগুলো হয় সব একই হেডফোন, এবং ইউএসবি কেবল এবং এর চার্জারের ফোকাস পাচ্ছেন এখানে। তো আমি ফোকাসে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ভোল্ট আছে 5 অ্যাম্পিয়ার, 5 ভোল্ট এবং 1 অ্যাম্পিয়ার। ফাস্ট চার্জিং নয়, এসবিটি টাইপ কেবল, সি টাইপ কেবল। তো দেখুন এখানে লেখা আছে 5 ভোল্ট 1 অ্যাম্পিয়ার চার্জার। তো চার্জ দিতে অনেকটাই দেরি হবে। তো এগুলোকে পাশে রেখে আপনাদেরকে জাস্ট ফোনটা অন করে দেখাই। তো দেখুন ফোন অন হয়ে গেছে। প্রথমে স্যামসাং গ্যালাক্সি J2 প্রো এবং স্যামসাংয়ের লোগো দেওয়া থাকবে। ফ্রন্টে আপনি এখানে ফ্ল্যাশ পেয়ে যাবেন এবং আরও দুটো সেন্সার, প্রক্সিমিটি সেন্সার এবং লাইট সেন্সার এখানে দেওয়া রয়েছে। তো জাস্ট ফোনটা এবার অন হয়ে গেছে এবং খুলে আপনারা দেখতে পাচ্ছেন এর মেনু বাটন এইখানে, এবং এটা উপরে এবং নিচে তুলতে হয়, পাশে স্লাইড করা যায় না। J2-র এই ফাংশনটা করা হয়েছে। তো এর স্পিড মোটামুটি বেশ ভালোই। তো ক্যামেরাটা দেখুন, ক্যামেরা খুব সুন্দর। এমনি নর্মাল ফোনে যেরকম হয় তার থেকে অনেকটাই ভালো। 8,500 টাকার প্রাইস রেঞ্জে। তবে এখন নতুন আরও এমআই এবং অন্যান্য কোম্পানি চলে এসেছে, তো তার থেকে মোটামুটি স্লাইড বিট লো ক্যামেরা এখানে। তো এখানে আমি ক্যামেরার ছবি তুলে আপনাদেরকে আরও ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে ফোকাস, এর অটো ফোকাস কেমন রয়েছে এবং জুম কোয়ালিটি কেমন, তো দেখতে পাচ্ছেন। তবে এই ছিল স্যামসাং J2-র আনবক্সিং। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন টেকনিক্যাল পার্থ, এবং পাশের বেল আইকনকে টিপবেন। সবার আগে এরকম লেটেস্ট টেক ভিডিও এবং মানি আর্নিং বিষয়ক ভিডিও আমি নিয়ে আসি। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।